ওয়েলকাম টু দ্য টেস্ট রেঞ্জার। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। অনেকেরই রিকোয়েস্ট ছিল সামারাই ক্যাটেল ফার্মের গরুগুলো দেখার জন্য। বরাবরের মতো এবারও সামারাই ক্যাটেল ফার্মের গরুগুলোর ভিডিও চিত্র নিয়ে আমরা হাজির হয়েছি। তবে এবারও দাম জানতে হলে অবশ্যই আপনাদেরকে সামারাই ক্যাটেল ফার্মের সাথে যোগাযোগ করতে হবে এবং অ্যাকুরেট ওজনটা আমরা আপনাদেরকে জানাবো এই ভিডিওতে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। এবং এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন। তো অনেক তো গরুর ভিডিও করলাম, চলুন একটু হাঁস তাড়িয়ে আসি। এবং সামারাই ক্যাটেল ফার্মটা এমন জায়গায় অবস্থিত যেখান থেকে খোলা আকাশ অনেক দূর পর্যন্ত দেখা যায়। এবং এখন দেখতে পাচ্ছেন যে মেঘ করলে বা আকাশে মেঘ জমলে এবং নীল আকাশ কতটা সুন্দর। এবং দাম তারা কেন বলছে না এটারও একটা যুক্তিসঙ্গত কারণ তারা আমাকে দেখিয়েছে। এজন্য কোনো খামারই এখন সেইভাবে দাম বলতে আগ্রহী না। সুতরাং আপনারা বিষয়টা বুঝবেন এবং যদি একান্তই কেউ নিতে আগ্রহী হন অবশ্যই দামের জন্য তাদের সাথে যোগাযোগ করুন। তো আপনারা উপভোগ করুন আজকের পুরো ভিডিও এবং স্কিপ না করে পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ থাকছে। যে গরুগুলো আপনারা এখানে দেখছেন এগুলোর ওজন 400 থেকে 450 কেজি। এগুলো সবই দেশাল জাতের। আপনারা যদি কেউ কোরবানির জন্য সামারাই ক্যাটেল ফার্মের গরু নিতে আগ্রহী হন তাহলে তাদের ঠিকানা সহ গুগল ম্যাপের লিঙ্কটিও থাকছে ডেসক্রিপশন বক্সে। এবং এখনও যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন আমাদের নতুন চ্যানেল দ্য ফার্মার্সকে প্লিজ সাবস্ক্রাইব করুন, লিঙ্ক থাকছে ডেসক্রিপশন বক্সে। এখানে বিভিন্ন জাতের গরু আছে, দেশাল আছে, ক্রস আছে, তবে বেশিরভাগই এখানে দেশাল দেখেছি আমি। এবং এখানে যে গরুগুলো দেখছেন এগুলো সবগুলোর ওজন 500 থেকে 550 কেজির ভিতরে। এটা দ্বিতীয় সারি বা দ্বিতীয় লাইন।
এবং এগুলো হচ্ছে মির কাদিম হাসা। কিছু একদমই ছোট সাইজের গরু আছে, সেগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। এবং কিছু বাছুরও আছে, এগুলো হয়তো বা বিক্রির জন্য না। আজ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে ইনশাআল্লাহ আগামী পর্বে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।